তো কেমন আছো ভাই লোক? চলো আজকের ভিডিওটাও শুরু করা হোক। আর চলে গিয়েছিলাম গুপ্তা বিরিয়ানি বর্ধমানে, যেখানে নিয়েছিলাম হাফ প্লেট চিকেন বিরিয়ানি আর একটা চিকেন চাপ। চিকেন চাপটা সাইজটা খুব ভালো ছিল, খেতেও খুব সুন্দর ছিল। তুলনামূলক গুপ্তা বিরিয়ানির বিরিয়ানি আমার খেতে খুব ভালো লাগে। আর নিয়ে নিয়েছিলাম একটা 7 আপ আর একটা মাউন্টেন ডিউ, কারণ প্রচণ্ড গরম ছিল। তারপর বিকালে বাড়ি ফেরার পথে এই দাদার দোকানে সর্বমঙ্গলা পাড়ায় এক কাপ চা খেয়ে একদম বাড়ির পথে টুকটুক করে রওনা দিলাম। তোমরা আমাকে কমেন্টে জানিও তোমরা গুপ্তা বিরিয়ানিতে কখনো বিরিয়ানি খেয়েছো কিনা, আর খেলে সেটা কেমন লেগেছে। টাটা।